নমস্কার বন্ধুরা, বাটিগুলো কীভাবে খুলবেন দেখে নিন। প্রথমে কাপড় দিয়ে ব্লেডটাকে চেপে ধরবেন, ঘড়ির কাটার পাকে ঘোরাবেন, কাপলিংটা খুলে বেরিয়ে যাবে। তারপরে ওয়াশারগুলো যত্ন করে রাখবেন, রাখার পরে স্যাপটাকে খুলে বার করবেন। স্যাপের গায়ে দেবেন ওয়াশার লেগে আছে এবং বাটির ভিতরে ওয়াশার থাকতে পারে, দেখে নেবেন, সেটে থাকতে পারে বাটির গায়ে। কাজটা একটা গামলার মধ্যে করবেন, বেসিনে দাঁড়িয়ে করবেন না, ওয়াশার হারিয়ে যেতে পারে। আর এখানে আমি বুশটা লাগাচ্ছি কীভাবে সেটাও আপনারা দেখে নিন। দিয়ে সমস্ত কিছু ভালো করে ধুয়ে নেবেন, তলাটা ভালো করে পরিষ্কার করে ঘষে মেজে নেবেন, পরিষ্কার করে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পর আবার সেই স্যাপের গায়ে একটু নারকেল তেল দিবেন, দিয়ে ওয়াশারটা যটা ওয়াশার দেওয়া ছিল সেই ছটা ওয়াশার দেওয়ার পরে বুশের মধ্যে এই স্যাপটা আবার ভরে দেবেন। পিছন দিক দিয়ে যটা ওয়াশার ছিল দেওয়ার পরে কাপলিংটাকে ঘড়ির কাটার উল্টো পাকে লাগাবেন, লেগে যাবে। প্রত্যেকটা বাটির একই সিস্টেম, ছোটো মাঝারি বড় বাটি সব বাটি একইভাবে পরিষ্কার করতে পারবেন আপনারা খুলে। ভিডিওটা শেষ করলাম, সকলে ভালো থাকবেন।